লিকার চা হয়ে গেছে। তো দেখো আমি বসে বসে এখন চা খাচ্ছি, এরপরে খিচুড়ি রান্না করব। তো খিচুড়িটা আমি আজকে রান্না করব। তো শাশুড়ি খিচুড়ি রান্না করে, খুব ভালোই করে, কিন্তু উনি আজকে বললো আমাকে করতে, তার জন্য আমি রান্না করব। দেখা যাক কেমন রান্না করি। তো খিচুড়ি করার জন্য যা যা লাগবে সব কিছুই এইসব খাওয়া টাওয়া হয়ে গেলে কেটে নেব। তো ঘরে বেশি সবজি টবজি কিছুই নেই, কারণ আজকে সকাল থেকে এত বৃষ্টি হচ্ছে। তো আজকে দিনটাই হচ্ছে খিচুড়ি খাওয়ার জন্য একদম বেস্ট একটা দিন, পুরো ক্লাউড হয়ে রয়েছে চারিপাশ, তার জন্য আজকে খিচুড়ি খাওয়া হবে। তো তার জন্য আলু মূলোটা দিলে খিচুড়িটা টেস্টটা বাড়ে, সব কিছু কাটবো। তো সব কিছুই তোমাদের ছোটোখাটো ক্লিপস দেখিয়ে দেবো। তো সকালে ব্রেকফাস্টটা অন্তত করে ফেলছি, কারণ আমরাই বাড়িতে একা রয়েছি। বাড়িতে এখন আপাতত আমাদের সাথে কেউ নেই, আমি আমার শাশুড়ি রয়েছি, আর আমার হাজব্যান্ড আমার শ্বশুর সকালবেলায় কাজে বেরিয়ে গেছে। তো যখন খাওয়া দাওয়া করছিলাম তোমাদের তো সবটা দেখালাম। তো এখন হচ্ছে গিয়ে বসে আছি জানলার সাইডে, মাঝে মাঝে থেকে থেকে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগছে। আজকে সকাল থেকে দিনটা কিন্তু পুরো রেইনি। হ্যাঁ, তো মানে কী কী সবজি দেবো সেই সবগুলো সব কাটলাম। এখন কাটাটা তোমাদেরকে আর দেখানো হয়নি, কিন্তু যখন করব কী কী দিচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর মুগ ডাল মুসুরির ডাল দুটো দিয়েই খিচুড়িটা বানাবো। হ্যাঁ, তো এখন এই জানলার সামনে বসে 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 রয়েছে, এখন সেমন কাজ নেই, শাশুড়ি বাসনটা মেজে দেবে, তারপরেই আমি রান্নাটা বসাবো। তো এই বসে রয়েছি। তো তাদেরকে যে বাইরে কি সুন্দর ওয়েদার, দেখো তোমাদের সাথে যখন বসে বসে আমি এখানে গল্প করছি তখন কিন্তু এত সুন্দর হাওয়া দিচ্ছিল না, যেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করবো বলে ক্লিপ তুললাম অমনি কত সুন্দর একটা ঝোড়ো হাওয়া দিল, বেশ খুব সুন্দর। তো তোমাদের জন্য খুব ভালো করে দেখাতেও পারলাম। তো খুব সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে, যখন এখন হাওয়াটা দিচ্ছে, যখন তোমাদের সাথে ক্লিপ নিলাম না তখন আরও বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল। তো খুব ভালো লাগছে আজকের ওয়েদারটা। সবাই বলে যে বর্ষা অনেকের ফেভারিট না, কিন্তু আমার বর্ষা কীভাবে ফেভারিট, মানে একটানা যে 7-8 দিন বৃষ্টি হয়, প্যাচ প্যাচ ওয়েদার করে, সেটা পছন্দ না। কিন্তু হঠাৎ করে একদিন যদি সকাল থেকে বৃষ্টি হয়, সারাদিন যদি হাওয়া দেয়। তো এখন শাশুড়ি এসেছিলো, তাই একটু স্কিপ করে দিলাম। তো আমাকে লেবু কেটে দিয়ে গেল। তো এই যে এখন এই যে লেবু খাবো, এই যে লেবু কেটে দিয়ে গেছে, লেবু খাই। ভরা পেটে ফল আর খালি পেটে জল। তো ভরা পেট হয়েছে যেহেতু সকালে টিফিন করে ফেলেছি, তার জন্য খেয়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসাবো। যেহেতু আজকে রান্নার সেরকম চাপ নেই, আর বাড়িতে সেরকম লোকও নেই, আমরাই দুজন, তার জন্য অতটা মানে অসুবিধা নেই, আস্তে ধীরে সব। তো এখনও বসেই রয়েছি আমি। তো চলো এখন ওঠা যাক, গিয়ে কী কী কেটেছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর আমাদের আজকে একটা ইনভিটেশন ছিল, তো মনে হয় আশা করি যাওয়া হবে না, যদি হয় তাহলে ওখানে গিয়ে তো ব্লগ করবো না, কিন্তু মানে আমাদের একদম রিলেটিভ, মানে আমার শাশুড়ির দিক থেকে নিমন্ত্রণ ছিল। তো এত আজকে ক্লাউডি ওয়েদার, পুরো ক্লাউড হয়ে রয়েছে চারিপাশে, আকাশে পুরো মানে একদম মেঘাচ্ছন্ন যাকে বলে। তো হয়তো যাওয়া হবে না, যদি হয় তো ছোটো ছোটো ক্লিপ। তো এই দেখো এখানে আমি ভেন্ডি কেটে নিয়েছি, মানে কারা কি বলো আমি জানি না, আমরা ভেন্ডি বলি, কেউ ঢ্যাঁড়সও বলে। এখানে বেগুন কেটে নিয়েছি, ভেন্ডিটা কিন্তু আমরা ভাজার জন্য, মানে খিচুড়ির সাথে যে খাবো সেটার জন্য ভাজার জন্য বেগুনটা রেখেছি। আর এখানে আলু মূলো লঙ্কা রেখে দিয়েছি, টমেটো কেটে দিয়েছি। আর এখানটায় কিন্তু মুগের ডালটা রয়েছে, হ্যাঁ, সোনা মুগ যেটাকে বলে, একদম খুব সুন্দর, মানে খুব ভালো ডালটা একদম। হ্যাঁ, তো আর এখানটায় কিছুটা পরিমাণ মতন মুসুরির ডালও ছিল, সেটাও ওখানে লাগিয়ে দিয়েছি কাজে।
তো এই হচ্ছে সব কিছু কেটে নিয়েছি। চালটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তো খিচুড়ির জন্য চালটা লাগবে এটা তো সবাই জানো। তো আমি খিচুড়ি করা এবার স্টার্ট করে দিলাম। ওভেন মানে গ্যাসে জ্বালিয়ে দিয়েছি। এবার ওপরে একটা কড়াই বসিয়ে নিয়েছি, সেটার মধ্যে রিফাইন তেল দিয়েছি। আমি রিফাইন তেলে রান্নাটা করবো। আর ততক্ষণে আমি আলুটার মধ্যে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে এই আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। এবার ভালো করে এটা ভাজা হবে, তারপর ভালো করে একটু ভাজা হয়ে গেলে পরে তুলে নেবো। কারণ দেখবা খিচুড়ি করার সময় যদি প্রত্যেকটা সবজি মানে প্রত্যেকটা যা যা সবজি তুমি দেবে, যাতে তোমার সংসারে থাকবে সেটাই তোমরা দেবে, সেটা যদি ভেজে নিয়ে খিচুড়ির মধ্যে দেওয়া যায় না, তাহলে খিচুড়িটা আরও বেশি টেস্ট হয়। কিন্তু তার জন্য আমিও তাই করেছি। আলু, মূলো, টমেটো যা যা ছিল সবটাই ভেজে নিয়েছি। তো এই দেখো ভাজা হয়ে গেছে। এরপর তুলে নিয়েছি। তুলে নিয়ে যে ভাজা তেলটা ছিল, এক হাতেই আমি ক্যামেরা করছি, বুঝতে পারছো, এক হাতে রান্না করছি, ক্যামেরা করছি, যার জন্য একটু 19-20 হচ্ছে, তোমরা একটু সেভ করে নিও। তো এখানটায় আমি মূলো দিয়ে দিয়েছি। তো মূলোটাও ভালো করে দেখবা ভাজা হয়ে যাবে, এবার তুলে নেবো সেটাও। তো এরপরে যে ভেন্ডিটা ছিল মানে ঢ্যাঁড়সটা ছিল, সেটাও আমি ভেজে নেব। কারণ ওই তেলেই সমস্তটা ভেজে নেব, তারপর মানে রান্নার খিচুড়ির দিকটায় যাব। তো ঢ্যাঁড়সটাও ভালো করে আমি ভেজে নিচ্ছি দেখো। আর আমার কিন্তু ঢ্যাঁড়স ভাজা খেতে খুবই ভালো লাগে। তোমাদের কার কার ঢ্যাঁড়স ভাজা খেতে ভালো লাগে তারা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিও। তো এই দেখো এটা ভাজা হয়ে গেল। ভাজা আমাদের পুরোপুরি কমপ্লিট। এখানে চাল ডাল ফোটাতে দিয়ে দিয়েছিলাম, তারপর নুন হলুদ দিয়ে জিরে বাটা, লঙ্কা বাটা, তারপরে আদা টাদা দিয়ে বেটে সব কিছু এখানটায় কষিয়ে দিয়ে দিয়েছিলাম। এই দেখো খিচুড়ি পুরো ফুটে এসছে। যা ভাজা সবজি ছিল সবই দিয়ে দিয়েছিলাম। খিচুড়ি প্রায় রেডি হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো পুরো ঘেমে নিয়ে চালু করেছি একদম। আজকে খুব সুন্দর ওয়েদার, তাও কিন্তু ঘামছি দেখো। আমি এমনিও খুব বেশি ঘামি। আর এই যে এখন টেস্ট করছি, এই যে একটা বাটি করে অল্প একটু খিচুড়ি আর এটার মধ্যে ভেন্ডি ভাজা নিয়ে এসেছি। ভেন্ডি ভাজা মানে কেউ ভেন্ডি বলে, কেউ ঢ্যাঁড়স বলে, জানি না। তো এই ভেন্ডি ভাজা খেতে আমার খুব ভালো লাগে। তো এর জন্য পুরো তরকারি মানে খিচুড়িতে দিয়ে করিনি, আলাদা আলাদা ভাজা করেছি সব। ওরা নিয়ে নিয়ে খেতে পারবে। আর খিচুড়ির মধ্যে আমাদের বেশি সবজি ছিল না আজকে ঘরে। মূলো ছিল, আলু ছিল, টমেটো ছিল, এইসব দিয়ে খিচুড়িটা করলাম। কুমড়ো টুমড়ো দিলে ভালো লাগে। আর এত বৃষ্টিতে পাড়ার মধ্যেও আসেনি। একজন পাড়াতে সবজি নিয়ে আসে, তার থেকে অনেক সময় নেওয়া হয়। তো আজকে সেও আসেনি, তার জন্য যা ছিল সেটা দিয়ে করেছি আর কি। আশা করি ভালো লাগবে। এখনও একটা জিনিস বাকি, ডিমের মামলেট করা হয়নি। তো দেখবার ডিমের মামলেট না আগে থেকে করে রাখলে না কেমন একটা চামড়া চামড়া টাইপের মানে খুব হার্ডি হয়ে যায়। এর জন্য এটার করে রাখলাম না। সবাই যখন আসবে পেঁয়াজটা কেটে জাস্ট গরম গরম করে দেবো। আর এমনি তো ভাজা আছেই, যদি খেতে চাই কেউ দিন। তো এই যে খাচ্ছি আমি। এই প্রথম আমি খিচুড়ি বানালাম নিজে একা হাতে। মানে আগে বাপের বাড়িতে যখন পুজো আচ্ছা টাচ্চা হতো, তখন হয়তো ঠাকুরের ভোগের জন্য মা করতো, একটু হেল্প করতাম এরকম। তো আজকে এটা পুরো নিজের হাতেই আমি করেছি, মানে নিজের বুদ্ধি দিয়েই করেছি। মানে কি কি লাগে আমি জানি, খালি জানি এগুলোতে আদা জিরে এটা দিয়ে খিচুড়িটা হয়, তো সেটা দিয়েই করেছি আর কি। তো ভালোই হচ্ছে খেতে। তো খেয়ে নিই তোমার সাথে কথা হচ্ছে আবার। তো দেখলেই আমার সব এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার এখন একটু রেস্ট নিয়ে স্নান করতে যাব। তো এখন আর বেশি ব্লগটা বড় করছি না। তো এখনই বা আবার এখন কিন্তু এন্ডও করছি না, ব্লগটা বিকাল পর্যন্তই টেনে নিয়ে যাব। তো স্নান টান করে আসি। আর বারবার তো লোডশেডিং হচ্ছে দেখো, ঘর পুরো অন্ধকার। বারবার এই মাত্রই কারেন্ট গেল, দেখো ফ্যান ঘুরছে, একদম মাঝে মাঝে কারেন্ট চলে যাচ্ছে। এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি জানলার পাশ থেকে ততক্ষণ ধরে বসেই আছি। আর এই জায়গাটা খুব প্রিয় আমার, এই জায়গাটা। তো এখানে বসে থাকি। এবার স্নান টান করে আসি, এসে নিয়ে যখন গোপাল পুজো করবো তখন তোমাদেরকে আবার সবটা দেখাবো। তো চলো দেখতে থাকো। স্নান করে উঠে তো ঠাকুর পুজো টুজো দিয়ে আমার মোটামুটি কমপ্লিট। এখন এই যে ধুনো দেখাচ্ছি সব ঘরে। এখন হচ্ছে ধুনো দেখাচ্ছে, এত মানে ইয়ে হয়ে গেছে ধুনোটা, পুরো হাওয়ায় না ছিটকে ছিটকে আসছে। ছিটকে ছিটকে আসলে তো আমার গায়ে লেগে পুড়ে যাবো। তার জন্য তো পুজো মোটামুটি দেওয়া কমপ্লিট। এবার এই সব ঘরে একটু ধুনো দেখাই। হ্যাঁ হুম
সব বড় কোনো দেখাচ্ছে। একটুখানি জানলার সামনে রেখে দিই, কারণ জানলা দিয়ে তাহলে ধোঁয়াটা বেরিয়ে যাবে, কারণ ঘরের মধ্যে থাকলে তো একদম ইয়ে হয়ে যাচ্ছে, একদম পুরো ঘর ভর্তি ধোঁয়া হয়ে যাচ্ছে। দেখলি পুজো আচ্ছা সবটাই করা আমার কমপ্লিট। এবার স্নান করে উঠে আমি পুজো করতে চলে গেছি। সিঁদুর টিঁদুর কিছুই পরিনি, মাথা চুলটা জাস্ট আশ্রিয়ে চলে গেছি। আর আমি তো চুল কেটেছি, কারণ বিয়ের এক বছর কি আমাদের বিয়েটা হুট করে হয়ে গেছে, তোমরা সবাই জানো, যেহেতু আমাদের গট ম্যারেড, তো ওর জন্য হয়ে গেছে তাড়াতাড়ি করে, মানে হট করেই হয়ে গেছে বলতে পারো। তো এবার হচ্ছে গিয়ে কি বলবো, তো এর জন্যই এক বছর তো চুল কাটতে পারিনি, তার জন্য এখনই চুলটা কেটে ফেলেছি। দেখো চুলটা আমার অনেকটাই বড় ছিল, তোমরা দেখেছো এতটা মতন ছিল, এই একদিকটা এতটা মতন কেটেছি, সামনে হালকা একটু লস কেটেছি। তো এরকম আমি কোনো স্টেপ কিংবা কাট দিইনি, কিন্তু নর্মাল জাস্ট চুল কেটেছি। আর খুব মানে হেয়ার প্রবলেম হচ্ছিলো, মেয়েদের তো একটা বড় সমস্যা এটা হেয়ার প্রবলেম, তোমরা জানোই। তো একটা সিরাম ইউজ করছি, সেটা মনে করলাম যে তোমার সাথে শেয়ার করার দরকার। তো এই সিরামটা সিট্রাস সিরাম, তো তোমরা যদি কেউ এটা ইউজ করতে চাও, তো এই দেখো আমি হাতের মধ্যে এটা পুরো পাঁচ টাইপের একরকম সিস্টেম রয়েছে, হাতের মধ্যে একটু দিয়ে ভালো করে চুলটা নিয়ে ভালো করে ম্যাসাজ করে নেবো, ঠিক আছে? ম্যাসাজ করে হয়েছে, সিঁদুর টিঁদুর পরে আমি কমপ্লিট। তো দেখলে সিরামটাও লাগিয়ে নিয়েছি, এত সুন্দর, আর এত সুন্দর একটা স্মেল না, হেভি লাগে জাস্ট, খুব সুন্দর। এই মানে সাজেস্টটা আমার বোন আমাকে দিয়েছে যে দিদিভাই এটা মা, কারণ ও এটা ইউজ করে, তো সেটাই। তো এখন সব কিছুই তো কমপ্লিট হয়ে গেছে, সকাল থেকে অনেক কাজ করলাম, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখালাম। তো এখন আর বেশি বকবক করবো না, এমনি ব্লগটা হয়তো অনেকটাই বড় হয়ে যাবে, লং একটা ব্লগ হবে। তো যখন খাওয়া দাওয়া হবে তখন তোমাদেরকে আবার দেখিয়ে, এই দেখো খিচুড়ি আর ভাজা টাজা নিয়ে নিয়েছি, পাঁপড় ভাজা, ডিম ভাজা পরে করেছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি, ভুলে গেছিলাম ভিডিও ক্লিপ তুলতে, জন্য খাওয়ার লাস্ট পাতের ভিডিওই তোমাদের দেওয়া। তো তখন তোমাদের দেখালামই যে আমি দুপুরবেলাটা শুয়েছিলাম, তো দুপুরবেলা শুতে শুতে মানে উঠতে উঠতে একটু সন্ধ্যায় হয়ে গেছে, তো সন্ধ্যা থেকে সন্ধ্যা দিলাম, দিয়ে জাস্ট এখন ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলা যাক। তো এই এবার রাতে আজকে ডিনারে হয়তো ভাতই হবে, কারণ সারা দিন তো খিচুড়ি খেয়েছে, সবার জন্য একটা মানে সবার একটা ভাতের গ্রেভি থেকেই থাকে যে ভাত খাবো, আর এরা যেহেতু ভাত ভালোবাসে, তো এর জন্য ভাতই হবে রাতে। তো ডিনার রাত্রিবেলা কী হয় তোমাদেরকে দেখিয়ে দেবো, দেখিয়ে দিয়ে ব্লগটা কিন্তু এন্ড করে দেবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। তো এই হচ্ছে ভাত, এখানে পেঁয়াজ কাটা রয়েছে, ডিম সিদ্ধ রয়েছে, আলু মাখা রয়েছে, আর এখানে ডাল সিদ্ধ রয়েছে, এটা হচ্ছে আমার ভাত। এইখানে দুটো জলের বোতল দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে আমার বরের। তো সব কিছু রান্নাবান্না করা কমপ্লিট, আমাদের খাওয়াও কমপ্লিট আজকে, তাড়াতাড়ি একটু খাওয়া হয়ে গেছে, তাও 10:30 বেজে গেছে, যেটা আমাদের শুতে শুতে 12টা বেজে যায়, তা আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে সেই জন্য। তো ঠিক আছে, চলো সারাদিন খুঁটিনাটি যা কাজ করলাম সবই তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে ডু লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবে, যখন আমি ভিডিও আপলোড করবো সেই নোটিফিকেশনটা তোমাদের কাছে চলে যাবে, আর তোমরা সেই মুহূর্তেই তখনই কিন্তু আবার একটা ভিডিওটা দেখেও নিতে পারবে। তো চলো আর বেশি বকবক করবো না, ভিডিওটা লং হয়ে গেছে। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হয়ে যাবে, আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে যাব। তো চলো ততক্ষণ তোমরা সবাই কিন্তু সুস্থ থেকো, ভালো থেকো, স্বাভাবিক থেকো, আর গুড নাইট, আর ভালো থেকো তোমরা।